সুপ্রিয় দর্শক মন্ডলী, সেলাই মেশিন সেলাই মেশিন সেলাই মেশিন সেলাই মেশিন, শুধু সেলাই মেশিনের ভিডিও। তো ভিডিওটা আজকের একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের মাঝে আবার আসলাম। তো আজকের ভিডিওটা মেশিনে আওয়াজ করে, মেশিনের আওয়াজে কান মস্তক ধরিয়া যায়। ও ভাই, কি হয়েছে? মাথা নিচে দিয়ে বসে রয়েছেন কেন? আপনার দ্বারা কইলে কি আপনি সমাধান করতে পারবেন মোর সমস্যা? বোরদারে করলে সমস্যার সমাধান হইতেও তো পারে। কি আর হইবে ভাই আপনার, আমি আছি আমার চিন্তায়। আর দেশে যে কারগুজারি করছে এতে মুই এখন কোথায় যাবো কন? মেশিন লইয়া এই দোকানপাট সব বন্ধ, এই ঘর বন্দি হইয়া আর ভালো লাগে না। আর যদি মেশিনে এই তালবাও না করে, কার ভালো লাগে কন? মোর কানে হেডফোন লাগাইয়া মোর এই কাজ করা লাগে মেশিনে, বুঝছেন? টলার আছে না, ওই টলার চলে, এত আওয়াজ করে। ওই কইছি যে, আপনি কি মেশিনের কোনো যত্ন নেন? ও ভাই, যত্ন তো নেছালাম অনেক আগে। কারণ কি বেশ যত্ন, মুই তো কাজ করতেছি। আবার মেশিনে আবার কি যত্ন নেওয়া লাগবে এইটা আবার? আপনি আবার কি ধরনের কথা কইতেছেন? মেশিনের যত্ন নেই? মেশিন তো চালানের মেশিন, চালাইতে আছি, কি আবার যত্ন নেব? আপনি আবার কি করেন? ভাই, আপনি কি 3 বেলা ভাত খান না খান না? ও ভাই, 3 বেলা না, পারলে 4 বেলাও খাই, এইটা কথা না। এখন কথা হইলে মেশিনটা আওয়াজটা বন্ধ হইব কেমনে, এইটা কন। আপনি খাওন লই আইছেন কি আবার? ও ভাই, আপনি জানেন যে মেশিনে খাওন আছে? কি যে কন আপনি, আমার মাথায় তো কাজ করে না। মেশিনের খাওন? ও ভাই, মেশিনের খাওন একটা আছে। ওই যে শুনছি তেল তেল আছে না, ওই তেল কি মেশিনের খাওন? হ্যাঁ, তেলই মেশিনে খাওন। মেশিনের তেল তো মোর ঘরেও আছে। তাহলে ওইগুলো দেন, তাহলে আপনার যে সমস্যা, যে ফটফট ফটফট করে, এই সমস্যার সমাধান হয়ে যাবে। তাই নাকি? হুম। তো মোর তো তেল আছে, তেলের পট আছে। মুই তো তেল দিছি কত বছর, 2 বছর আগে তেল দিছি। এখন এই কারণ কি এই ফটফট ফটফট করে? হ্যাঁ, আপনার এই সমস্যার কারণেই ফটফট শব্দ হইতেছে। মোর কানেও সমস্যা হয়ে গেছে এই আওয়াজের ঘাইতে, বুঝলেন? তাহলে যাই হোক, আপনার কথাটা একবার লইয়ে দেই, বুঝলেন? তবে মোর তেলের পট টাইম নিল, তেলের পট একটা আছে। ও ভাই, এই যে তেলের পট আছে, কিন্তু মোর দেওয়া হয় না। মুই এমন আলিস্যা হইছি ওই কাজের শোধনে, আর এগুলা ভুলে গেছি, বুঝছেন? তো মুই একটু তেল দিয়ে দেই আগে। দেখ না, দুইজনে বক্কর বক্কর করতেছি, খালি খালি করি না। মেশিন চালাইলে ঠেয়া যেন বিমান চলে, এই অবস্থায় আছি। কাজের অভাব নাই, কাজ করে আগাইতে পারি না, ঠিক আছে? এখন মোর এই এই ভাই কইছে বলে তেল দিলে বলে আওয়াজ বন্ধ হয়ে যাবে, তাই দেহি মই তেল দিয়া যে আওয়াজটা বন্ধ করতে পারি নাই। আর এই মোর সমস্যা না, এই ধরনের যদি তোমাকে কোনো সমস্যা থাকে, তাহলে মোর লগে লগে থাইকো, আর পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি আওয়াজ যদি মুই কমাইতে পারি, হ্যাঁ নে, তাহলে তোমার আওয়াজও কমে যাইবে, বুঝতে পারছো বিষয়টা? এই দিয়া তাহলে চলো ওইখানে যাই, ওই মেশিনের ধারে কোন কোন জায়গায় অয়েল দেওয়া লাগবে। এই দেও, মোর কিন্তু স্লিপের অভাব নাই। কিন্তু রানিং প্রোডাকশন বাই করছি আইজো, ঠিক আছে? এই তাহলে এগুলা খোলা লাগবে আগে, কারণ ওই তেল দেওয়ার জায়গা আছে না, এই জায়গাগুলাই কিন্তু সঠিকভাবে তেল দেওয়া লাগবে। তাই এইগুলা কেউ ভুললে না যাইও। এই তাই মুই একটু বইয়া লই বাবা। তাহলে এই যে এইখানে কিন্তু একটা বড় বড় ছিদ্র, এই যে এই একটা ছিদ্র, ওই একটা ছিদ্র, বেশি দেওয়া লাগবে না। ওই 2 ফুট 2 ফুট দেওয়া লাগবে। এই এই 1 2 3 4, এই এই এনে 3টে ছিদ্র আছে, এই 3টে ছিদ্রতেও কিন্তু দেওয়া লাগবে। 2 ফুট করিয়া দিলেই হবে। এই এই একটু মেশিনেও দিয়ে দিয়েন, বুঝছেন? এইভাবে মেশিনে তেল দিয়েন, মেশিনটা পরিষ্কার থাকবে, ময়লা আর আইবে না, ময়লা আর লাগবে না মেশিনে। এইভাবে মশা দিয়েন, বুঝছেন? এই মুই ভুল করছি, আপনারা ভুল করেন না, ঠিক আছে? তাহলে ওই সামনের ব্যাক কভারটা একটু খুলি, যখন সব জায়গায় দিছি, তা এ জায়গা আর বাদ থাকবে কি করতে, এ জায়গাও দিয়ে দি। এই এই দেখেন, এখানে কিন্তু অনেক কিছু সবই লড়ে, এখানে ন লড়েন না, বাকি কিছু নাই। এই তাহলে এখন এইটা বলে এই নেটের বার, এইতেও দিয়েন। এই এখানেও তেল দিলাম। এইটা কিন্তু বেশি লড়ে, এই নড়ে নড়ে যেখানে, এখানে নড়ে, এইটা বেশি লড়ে, এই বেশি লড়ে, এখানে তেল দিলাম। এই আবার এখান থেকে বেশি দিয়েন না, মানে ফোট কাট দিয়ে খালি ওই কাপড়ে পড়বে, তাহলে কইবে কাস্টমারে কইবে কালিকুলি লাগাই দিয়েছে মোরে, তাই এইটা না ভাই, ভালো যে মুছছে লইয়েন। এই তাহলে মুই আবারও এই লাগাই দিলাম এই বেল স্ক্রুপটা।
এই এখন ওই মেশিন কিন্তু ভিতরে কিছু পার্টস আছে, ওই পার্টস গুলা কিন্তু তেল দেওয়া লাগবে। এখন ওই এই বেল আছে না, এই মেশিনের বেলটা একটু খুললে নিলাম, এই উপর দেওয়া একটু খুললে নিলাম, কেন মোর ভালো হইবে, মোর সুবিধা হবে, কারণ মুই মেশিনটা জাগাই যেন তেলটা দিতে পারি। তা মুই দেরি আর করবো না, মুই মেশিনটা জাগাইয়েই হালাইলাম, জাগাইয়ে কি উল্টাইয়েই হালাইলাম। এই আরে ভাই মেশিন, ও ভাই এদি ওই ঝাঁঝা ঝাঁঝা হয়ে গেছে মেশিনে তেল না দিতে না দিতে। আল্লাহ রে আল্লাহ রে, দেখেন দেখেন দেখেন, ওই যে আপনি যে মোরে কইছেন যে শরীরে যত্ন নেন আর এটা মেশিনটা যত্ন নেন না, হেই মুই আসলে মেশিনের দ্বারে কাছে আই, ঠিক আছে মুই মেশিন ওই প্রোডাকশনই মারি, মোর মেশিন পরিষ্কার করি না বুঝছেন। আপনি যেটা কইছেন মোরে ঠিক কথাই কইছেন, দেখেন ময়লার অভাব নাই, আরে ময়লা রে, এত ময়লা মেশিন হয়। যাই হোক কনে কইছি দেখেন অবস্থা কাপড়। এখন ওই মুই একটু তেল দিই, কোথায় কোথায় লড়ে, এই যে আবার তেল দেওয়ার কিন্তু নিয়ম আছে, কোথায় কোথায় ওই জেতায় জেতায় লড়ে না, এই কাজগুলা, এই যে এই হুইল আছে না, এই হুইলটা ঘুরাইবেন, এই ঘুরাইলে কিন্তু এই জায়গাটা লড়ে, এই যে দেখেন সবগুলা লড়ে, এই লল যেখানে যেখানে লড়ে না হেইখানে তেলগুলা দেওয়া লাগবে, এই যে দেন এইভাবে এই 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 এগুলা কিন্তু সবগুলা লড়ে, এই লল যেখানে যেখানে লড়ে সেখানে সেখানে এই তেল দেবেন, ঠিক আছে। এতে আর কেউ ভুল করবেন না, কম দিয়েন না, একটু বেশি দিলে সমস্যা নাই, আর কম দিলেও সমস্যা নাই, কিন্তু কম দেবেন কে, এটা কি নিজের না, এটা পরের তো আর না যে একটু কম দেবেন, নিজের জিনিস একটু বেশিই দেবেন। এই দর্শক শ্রোতা আর একটা কথা কি জানেন, ওই মেশিনের তেলটা এমনই একটা জিনিস, পাশপাতি পরিষ্কার থাকে বুঝছেন, পাশপাতি ভালো থাকে, ফ্রেশ থাকে, কোনো ময়লা হয় না। আপনি দেখিয়েন একটু তেল দিয়া আপনি অনেকদিন জায়গায় দেখে ওই জায়গাটা কিন্তু ফ্রেশ পরিষ্কার থাকে, এটাও মাথায় রাখবেন। খালি তেল, এই যে আমি কিন্তু তেল দিতেছি, এই ববিন কেস আছে না, এই ববিন কেসটা একটু দিয়েন, ঘুরাই গাড়াইয়া বলছেন, একটু ভালো থাকবে মেশিনটা। এই তাই মুই এখানে উঠে যাই, মোর কিন্তু এখানে দেওয়া শেষ, তাই মুই মেশিনটা আবার একটু বয়াই লই। ওই মেশিন আবার জাগানোর সময় ওই দুইটা আংটা আছে, হে দুইটা দেখেন, আংটার লাগে আংটা মিলাই দিয়েন। তো মোর অয়েল কিন্তু দেওয়া শেষ, এখন মুই আর দেরি করবো না, মুই আর বেলটা উড়াইয়া। ও ও ভাই, জি ভাই, আওয়াজ তো অনেকটা কমে গেছে ভাই। আমি আমি আপনার কইলাম না যে মেশিনে খাওয়ান দিলে আওয়াজ থাকবে না। ভাই অনেক কমে গেছে দেখছেন। এই সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের ভিডিওটা কার কেমন লাগে জানি না, তবে এই ধরনের সমস্যা আমাদের কিন্তু হয়ে থাকে, কিন্তু সেলাই মেশিন কিন্তু অ্যাভেলেবেল ঘরে ঘরে আছে, তাই আছে ঠিক আছে, কিন্তু অনেকে এভাবে ফালাইয়ে রাখা হয়, চালায় না, কিন্তু অযত্নে থাকলেই এ ধরনের সমস্যা অনেক হয়ে থাকে। কারণ যখন আপনি মেশিনটা চালাইতে যান তখনই মেশিনে আওয়াজ করে, আওয়াজ অয়েল না দেওয়া যে একটা আওয়াজ, সেটা আপনি মনে করবেন যে মেশিনটা অনেক সমস্যা আছে এজন্য আওয়াজ করে। যেমন আমি মেশিনটা কিন্তু অনেক আওয়াজ ছিল, কিন্তু এখন কিন্তু একদম আওয়াজটা কমে গেছে। তো এ ধরনের সমস্যা হলে প্রতি সপ্তাহে না পারলে আপনি 15 দিন পর পরও যদি তেলটা দেন, তাহলে আপনার মেশিনটা ভালো থাকবে এবং পাঁচগুলা একদম ফ্রেশ থাকবে, কোনো ময়লা থাকবে না, ময়লা থাকবে না এবং পাঁচগুলো ফ্রেশ থাকবে। তো আমি বেশি বড় করব না ভিডিওটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার প্রতি খেয়াল রাখবেন এবং নিজের প্রতিও খেয়াল রাখবেন। সবাইকে ধন্যবাদ।